কিউবায় তাণ্ডব শেষে এবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে ধেয়ে যাচ্ছে হারিকেন আয়ান। এর প্রভাবে সেখানে তীব্র ঝড়ো বাতাস, জলোচ্ছ্বাস ও বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আয়ানের ক্ষয়ক্ষতি মোকাবিলায় ইতিমধ্যে আগাম প্রস্তুতি নিয়েছে ফ্লোরিডা নগর কর্তৃপক্ষ। মঙ্গলবার ঘণ্টায় ১৯৫ কিলোমিটার বেগে কিউবার পশ্চিমাঞ্চলে আঘাত হানে হারিকেনটি। এতে সেখানে ২ জনের প্রাণহানির পাশাপাশি অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়। আয়ানের তাণ্ডবে কিউবার বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কিউবায় তাণ্ডব শেষে এবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে ধেয়ে যাচ্ছে হারিকেন আয়ান। এর প্রভাবে সেখানে তীব্র ঝড়ো বাতাস, জলোচ্ছ্বাস ও বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আয়ানের ক্ষয়ক্ষতি মোকাবিলায় ইতিমধ্যে আগাম প্রস্তুতি নিয়েছে ফ্লোরিডা নগর কর্তৃপক্ষ। মঙ্গলবার ঘণ্টায় ১৯৫ কিলোমিটার বেগে কিউবার পশ্চিমাঞ্চলে আঘাত হানে হারিকেনটি। এতে সেখানে ২ জনের প্রাণহানির পাশাপাশি অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়। আয়ানের তাণ্ডবে কিউবার বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কিউবায় তাণ্ডব শেষে এবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে ধেয়ে যাচ্ছে হারিকেন আয়ান। এর প্রভাবে সেখানে তীব্র ঝড়ো বাতাস, জলোচ্ছ্বাস ও বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আয়ানের ক্ষয়ক্ষতি মোকাবিলায় ইতিমধ্যে আগাম প্রস্তুতি নিয়েছে ফ্লোরিডা নগর কর্তৃপক্ষ। মঙ্গলবার ঘণ্টায় ১৯৫ কিলোমিটার বেগে কিউবার পশ্চিমাঞ্চলে আঘাত হানে হারিকেনটি। এতে সেখানে ২ জনের প্রাণহানির পাশাপাশি অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়। আয়ানের তাণ্ডবে কিউবার বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কিউবায় তাণ্ডব শেষে এবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে ধেয়ে যাচ্ছে হারিকেন আয়ান। এর প্রভাবে সেখানে তীব্র ঝড়ো বাতাস, জলোচ্ছ্বাস ও বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আয়ানের ক্ষয়ক্ষতি মোকাবিলায় ইতিমধ্যে আগাম প্রস্তুতি নিয়েছে ফ্লোরিডা নগর কর্তৃপক্ষ। মঙ্গলবার ঘণ্টায় ১৯৫ কিলোমিটার বেগে কিউবার পশ্চিমাঞ্চলে আঘাত হানে হারিকেনটি। এতে সেখানে ২ জনের প্রাণহানির পাশাপাশি অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়। আয়ানের তাণ্ডবে কিউবার বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কিউবায় তাণ্ডব শেষে এবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে ধেয়ে যাচ্ছে হারিকেন আয়ান। এর প্রভাবে সেখানে তীব্র ঝড়ো বাতাস, জলোচ্ছ্বাস ও বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আয়ানের ক্ষয়ক্ষতি মোকাবিলায় ইতিমধ্যে আগাম প্রস্তুতি নিয়েছে ফ্লোরিডা নগর কর্তৃপক্ষ। মঙ্গলবার ঘণ্টায় ১৯৫ কিলোমিটার বেগে কিউবার পশ্চিমাঞ্চলে আঘাত হানে হারিকেনটি। এতে সেখানে ২ জনের প্রাণহানির পাশাপাশি অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়। আয়ানের তাণ্ডবে কিউবার বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কিউবায় তাণ্ডব শেষে এবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে ধেয়ে যাচ্ছে হারিকেন আয়ান। এর প্রভাবে সেখানে তীব্র ঝড়ো বাতাস, জলোচ্ছ্বাস ও বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আয়ানের ক্ষয়ক্ষতি মোকাবিলায় ইতিমধ্যে আগাম প্রস্তুতি নিয়েছে ফ্লোরিডা নগর কর্তৃপক্ষ। মঙ্গলবার ঘণ্টায় ১৯৫ কিলোমিটার বেগে কিউবার পশ্চিমাঞ্চলে আঘাত হানে হারিকেনটি। এতে সেখানে ২ জনের প্রাণহানির পাশাপাশি অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়। আয়ানের তাণ্ডবে কিউবার বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কিউবায় তাণ্ডব শেষে এবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে ধেয়ে যাচ্ছে হারিকেন আয়ান। এর প্রভাবে সেখানে তীব্র ঝড়ো বাতাস, জলোচ্ছ্বাস ও বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আয়ানের ক্ষয়ক্ষতি মোকাবিলায় ইতিমধ্যে আগাম প্রস্তুতি নিয়েছে ফ্লোরিডা নগর কর্তৃপক্ষ। মঙ্গলবার ঘণ্টায় ১৯৫ কিলোমিটার বেগে কিউবার পশ্চিমাঞ্চলে আঘাত হানে হারিকেনটি। এতে সেখানে ২ জনের প্রাণহানির পাশাপাশি অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়। আয়ানের তাণ্ডবে কিউবার বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।